Hi guys. Welcome my channel. आज আমরা নিয়েছি বসেছি লুচি তরকারি নিয়ে বসেছি লুচি আর তরকারি আলু চচ্চড়ি নিয়ে বসেছি এটা হচ্ছে টিশার এটা হচ্ছে আমার আমি বাটি করে খাবো তুমি তোমারটা নিয়ে নাও এখানে হ্যাঁ কটা কার কাছে কি আছে বলে দাও টিশার কাছে 5টা লুচি আছে আমার কাছে 8টা আছে হ্যাঁ ঠিক আছে আমি তো বেশি খাই না হ্যাঁ তো আজকে শুরু করি আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন লাইক করবেন শেয়ার করবেন আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না 3 2 1 স্টার্ট পাশে গাড়ি উঠবে কেমন আছে খুব ভালো চলো পাশ ছিল এখন পাশ আছে এখানে আছে পাইছেন হ্যাঁ কে আগে যেতে দেখি আমার 8টার থেকে 3টে আছে কে যেতে আগে দেখবো কে ফার্স্ট
চারটে লুচি পুরো খেতে পারছে না, তাও দিয়ে দিল। এই যে এবারে এটা আমাকে খেতে হবে। এইখানে না এই কলকাতা না মেক করেছে, যা লকডাউন হয়েছে না বাবাই বাবা, কিছু করোনা বেড়েছে। এরা খাওয়ার পয়সা দিয়েছি, পয়সা দিতেই খেলবে। কালকে আমার বার্থডে ছিল, পায়েস হয়েছিল আর একটা কেক এনেছিল। আর রাত্রির খাবারটা বললে না? রাতে খাবার হয়েছিল ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তা পায়েসটা নিয়েছি। ফিনিশ ফিনিশ। পায়েসটা নিয়েছো? তো পায়েস খাবে বলছে, তো পায়েসটা তো দেখাবে, আমি পায়েসটা নিয়ে আসছি। আমি তুমিও খাবে না, তুমি খাবে। ওই এই মেয়েটা কিরকম দেখতে, আমার শিশে গেল। তাড়াতাড়ি আনো, তুমি একটু নাও ওখান থেকে। তুমি খাও। এই দিন ক্ষীর ওর মধ্যে নাও, এটা সরিয়ে দিই, তুমি খাবে না? তুমি খাও। তুমি এই থালায় খেয়ে নাও। দেবো? তুমি খেয়ে নাও ওদের। না, খাও, তুমি খাও, তুমি খাও। বাবা সোনা পাত্তা। কালকে তো তুমি আমাদের ঘরে পায়েস খাচ্ছ। কে বললো? আমি সব জানি। খাও, তুমি খাও, আর দিও না মানু। আমি বেশি খাই না জানো তো পায়েস। কি হচ্ছে কারণ আমি তোমাকে দিয়ে দিচ্ছি বলে আমি জিতবো। আমি হাত দিয়েই খাচ্ছি, তোমরা কিছু মনে করো না কিন্তু, বলো না আবার কমেন্ট করে। টেস্টি নাকি? পায়েসটা আমার বোন বানিয়েছে। আগে কিন্তু বড় করে হয়েছিল না। আমার মা কাজে যায়, এটা আমার বম্মা। বম্মাকেও আমি মা বলে ডাকি।
ফিনিশ, আমি দেখো ফিনিশ আমারটা। পরিষ্কার করে ধারাটা খেতে হবে, দেখি। ফাঁকা থালা। চেটেপুটে খেলাও কিন্তু আপনারা ভালো থাকবেন। হ্যাঁ, করোনাটা বাচ্চার যা, আপনারা ভালো থাকবেন। হ্যাঁ, ভালো থাকবেন। দাদা আমার মান্টু সোনাকে দেখ, এটা আমার মান্টু সোনা, আমার মান্টু সোনা। দাদা আমি জল খাবো, এই জলটা খেয়ে নাও। ওকে চল। তো আজকে এই পর্যন্ত, তারপর পরে আবার আরেকটা ভিডিও নিয়ে আসবো। ফুচকা চ্যানেল নিয়ে নাকি পিজা? পিজা যাই হোক, দেখা যাবে, কিছু একটা হবে। বলো বলো, তুমি খুলে বলে দাও। দেবে। ছোট বয়সা, আমার বয়স 7 বছর, আমার নাম তৃষা। তোমার 7 বছর বয়স? না, আমার 9 বয়স, 9 বয়স। 9 বয়স। তো আজকে এই পর্যন্ত, টাটা। ভাই করোনা বলো, ভালো থাকবেন, একটু করবে ওটা। তুমি বলে দাও এটা। ভালো থাকবেন, করোনা ভাইরাসে কিছু হবে না, ঠিক আছে? এক্ষুনি কমে যাবে। যা লকডাউন বেড়েছে না, কোথাও বেরোবেন না, ট্রেন বাস অটো সব বন্ধ। বড্ড পাকা কিন্তু। তো যখন করোনা শেষ হবে না, তখন ঘুরতে যাব আমরা। হ্যাঁ, ঘুরতে গিয়ে ভিডিও করব। ঠিক আছে, টাটা করে দাও। টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।